হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে রাতে আমাদের এখানে স্নোস্টর্ম হয়েছে। স্নোস্টর্ম হওয়ার পরে আমাদের এখানে কী অবস্থা হচ্ছে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আমার সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না প্লিজ। আর এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন সারা রাত স্নো পড়েছে। স্নো পড়ে কী অবস্থা হচ্ছে সেটা দেখাচ্ছি ভোরবেলা। এটা হচ্ছে আমাদের ব্যাকইয়ার্ড। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্টে স্নো পড়ে কী অবস্থা হচ্ছে দেখেন, রাস্তা একদম দেখা যাচ্ছে না, গাড়ি চলাচল করছে খুব স্লোলি। দরজাটা খুলে একটু দেখায়। আর বাইরে কিন্তু খুবই ঠান্ডা, যেহেতু আমি গরম কাপড় পরি নাই তাই বাইরে যেতে পারছি না। আর ওয়েদারের নিউজে বলেছে যে বিকেল 5টা পর্যন্ত স্নো পড়বে, তাই আমরা এখন স্নো ক্লিন করছি না। বিকেলের দিকে স্নো ক্লিন করব আর আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। তাছাড়া আজকে বন্ধের দিন, তাই আমরা এখন স্নো ক্লিন করছি না, কারণ বন্ধের দিনে তো গাড়ি বের করার কোনো দরকার নাই। তো গাড়ি না বের করলে এখন স্নো ক্লিন করারও দরকার নেই। তাছাড়া এখনও স্নো পড়ছে। এখন বিকেলবেলা দেখেন সবাই স্নো ক্লিন করছে। কেউ কেউ হয়তো সকালেও স্নো ক্লিন করেছে, এখনও আবার করছে। আমার হাজবেন্ড অবশ্য এখন বের হয়েছে স্নো ক্লিন করতে, সকালে সে স্নো ক্লিন করেনি। দরজার মধ্যে স্নো, সারাটা দিন সকাল থেকে স্নো পড়েছে, এখনো পড়ছে। আজকে অবশ্য বন্ধ, এদিক থেকে ভালো, আজকে বন্ধ দিন, কিন্তু স্নো পরে আমরা একদম গাড়িও বের করা যাচ্ছে না। এখন এদের দেখেন অবস্থা, আমার হাজবেন্ড এখন স্নো ক্লিন, পা ভেঙে যাচ্ছে, এখন স্নো ক্লিন করছে। দেখেন পা দিতেই পারতেছি না, দেখেন দেখেন অবস্থা। সবাই স্নো ক্লিন করে রাস্তার মধ্যে জমা করে রাখছে। আজকে এক সপ্তাহ স্নো পড়তেছে না, কদিন ধরে পড়তেছে ছিল কিছু। হ্যাঁ, মাঝে একটু পড়ে নাই, 2 মাস ধরে পড়ে, কিন্তু অত অল্প অল্প পড়ছে। কিন্তু গত সপ্তাহে একদিন অনেক স্নো পড়লো, আর আজকে অনেক স্নো পড়েছে। দেখেন কিভাবে স্নো আসতেছে, যে রাস্তা স্টোর হয়ে আছে। রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। আমরা সেজন্য আজকে গ্রোসারি করতেও যেতে পারতেছি না, বা বাজারেও যেতে পারতেছি না, বাইরে যেতে পারতেছি না। কিন্তু পুরো ক্লিন করার পরে বের হতে হবে। আজকে অবশ্য কাজ বন্ধ হয়ে গেছে অনেকেরই, আমাদের অবশ্য বন্ধ, আজকে হলিডে, রবিবার। কিন্তু এমনি যাদের কাজ আছে তাদের কাজ ক্যান্সেল হয়েছে আজকে। জানি না আমার হাজবেন্ড কতক্ষণ ক্লিন করতে জায়গাও না। হ্যাঁ, স্নো রাখার জায়গাও নাই, যে ক্লিন করে যে কোন দিকে রাখবে সে অপরাধ।
ওই যে ট্রেন যাচ্ছে, গো ট্রেন যাচ্ছে, এটা গো ট্রেন। আজকে সারাদিনই পড়লে তো সকালে, কালকে সকালে কি হবে কে জানে। পড়বে না সারা 5টা পর্যন্ত পড়বে আজকে। গাড়ির উপরে দেখেন আমার পা বড়, হাত বড় হয়ে গেছে। যাই বাসায় যাই, দাঁড়াতে ঘরের দরজা থেকে কি অবস্থা। বাড়ির ঠান্ডার মধ্যে আমার হাত পা জমে যাচ্ছিল, তো আমি বাসায় চলে এলাম। এসে আমি একটা কিছু তৈরি করব। তো কি তৈরি করব এখন আমি আপনাদেরকে সেটা বলছি না, পরে বলবো। তো আপনারা একটু গেস করেন। এই তো আমার 2টো ব্যাটারি রেডি। তবে আমি যে যা বানাবো সেটা এখন বানাবো না। এটা ব্যাটারি 2টো রেডি হয়ে গেলে আমি বাইরে আপনাদেরকে নিয়ে যাব আমার হাজব্যান্ড স্নো ক্লিনিং কতটুকু করেছে সেটা দেখানোর জন্য। আর ততক্ষণ আপনারা চিন্তা করতে থাকেন আমি আজকে কী বানাচ্ছি। এই তো আমি এখন বাইরে এলাম, দেখেন এখনও কত স্নো রয়েছে। যদিও আমার হাজব্যান্ড কিন্তু ক্লিন করছে সে কখন থেকে, কিন্তু এত স্নো পড়েছে যে ক্লিন করা আসলে কঠিন হয়ে যাচ্ছে। আবার চারিদিকে সবাই স্নো ক্লিন করে পাশেই রেখে দিয়েছে স্তূপ করে। কোথায় যে ফেলবো আমরা স্নোগুলো সেটাও আমার হাজব্যান্ড আসলে চিন্তা করতে পারছে না। বাইরে অনেক ঠান্ডা, তো আমি হ্যান্ড গ্লোভস পরে যেহেতু ভিডিও করতে পারছি না, তাই আমার হাতগুলো জমে যাচ্ছে। তাই আমি আবারও বাসায় চলে যাচ্ছি। এই যে চিকেন উইং বানাচ্ছি। আর চিকেন উইংগুলো কিন্তু আমি আগেই সকালবেলায় ম্যারিনেট করে রেখেছি বিভিন্ন মশলা দিয়ে। আর এই যে এখন 2টা ব্যাটার তৈরি করলাম, একটা এটা আর একটা এটা। তো সকালবেলা যে ম্যারিনেশন করেছি সেটা আমি আসলে ভিডিও করতে পারি না, কারণ সকালে একটু ঝামেলায় ছিলাম। যাই হোক, এখন আপনারা কেউ যদি আমার এই চিকেন উইংস বানানোর রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি পুরোটা রেসিপি দেখাবো একদিন। তো এটা আমি করার আগে আর একটু ভালোভাবে মিক্স করে নিই। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে জিনিস বানানো একটু কঠিন। আমাকে আমার হাজবেন্ড যে হেল্প করবো সেই উপায়ও নাই, কারণ সে তো স্নো ক্লিন করতে ইচ্ছে। তো আমি একাই
চিকেন উইংসের ব্যবস্থাটা করতেছি, কারণ ঠান্ডার দিনে একটু ভাজা পোড়া খেতে ভালো লাগে। যাই হোক, আমি এখন একটা করে চিকেন এখান থেকে নিয়ে দিচ্ছি। আমার চিকেনগুলো কোট করা হয়ে গেলে আমি আবারও আপনাদেরকে বাইরে নিয়ে যাব স্নো ক্লিনিং কতটুকু হয়েছে দেখানোর জন্য। তারপর এগুলো আমি তেলে ফ্রাই করব। আমার কাজ শেষ, চলেন একটু বাইরে যাই। এই যে গাড়ি স্টার্ট দিয়ে তারপর গাড়িটা ক্লিন করলো। কি পরিষ্কার তো হয়ে গেছে, পরিষ্কার তো করে ফেলছে। সবাই বসে গাড়ি ক্লিন করে ফেললো। এখানে এই জায়গাটা দিয়ে গাড়ি বের করা যাবে না, এই জায়গাটাও ক্লিন করতে হবে, গাড়ি বের করা যাবে না, এই মাঝখানের জায়গাটা। সবাই ঠান্ডা হয়ে যাচ্ছে এখন, সারাটা দিন
অনেক ঠান্ডা, অনেক স্নো করছে। আমি জায়গা নিয়ে থাকতে পারতেছি না, অনেক ঠান্ডা, অনেক স্নো করছে। তো আমি এখন বাসায় যাই, গিয়ে একটু চিকেন উইংসটা ভাজি করি। এই হলো আমার চিকেন উইংস, আর এদিকে আমি প্যানে তেল গরম দিয়েছি। এখন আমি চিকেন উইংস ফ্রাই করব। এই দুটা সস দিয়ে আমরা চিকেন উইংসগুলো আজকে খাবো। তাহলে আমরা চিকেন উইংসগুলো খেতে থাকি, আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।